नमस्कार डिजि टेक्नोवन यूट्यूब चेनेल आपनलोगोक स्वागतम जानाइछो कस्तुरबा गांधी बालिका विद्यालय धेमाजी भौतपुस्तकर विज्ञापन ऊल्से इयार डिटेल्स मैं आलोचना करिम आपनलोगे भिडिओटि हेलोके चाइ थाकिबो फ्रेंड्स एनेधरण नतुन नतुन विज्ञापनर आपडेट पाबले चेनेलटि साबस्क्राइब करिबो भाल लागिले लाइक कमेन्ट शेयर करिबोले नपाहरिबो कस्तुरबा गांधी बालिका विद्यालय धेमाजी रिक्रुटमेन्ट इयात मुठ 11टा टीचार पोस्टर वेकेन्सी ऊल्से मैं इयार डिटेल्स आलोचना करि आछो आपनलोगे भिडिओटि हेलोके चाइ थाकिबो इयार लास्ट डेट होइसे 27 मार्च 2022 अह 27 मार्च भर आपन लोग पोस्ट इंटरेस्टेड अह 27 मार्च भर आपन एप्लाई पड़े पोस्ट डिटेल्स अफ के जि भि धेमाजी रिक्रुटमेंट नम्बर 1 फुल टाइम एसिस्टेंट टीचर मुठ खाली पदर संख्या 7टा सब्जेक्ट वाइज वेकेंसी एडुकेशन इत मुठ खाली पदर संख्या 1टा केमिस्ट्री इत मुठ खाली पदर संख्या 2टा मेथमेटिक्स मुठ खाली पदर संख्या 2टा फिजिक्स 1टा बोटानी जुलजी 1टा फिक्स रेमुनारेशन पर मान्थ 22,000 पर मान्थ फॉर टेट क्वालिफाई एंड नॉन टेट क्वालिफाई कैंडिडेट 20,000 पर मान्थ फ्रेंड्स आपन लोगे जो टेट पास करी आसे आपन लोगे एबला पोस्ट एप्लाई करिबो परिबो आरो जो टेट पास करा नाय तथापि आपन लोगे एबला पोस्ट एप्लाई करिबो परिबो रिक्वायर्ड इलिजिबिलिटी फॉर टेट क्वालिफाई मास्टर डिग्री इन एडुकेशन ऑब्लिक केमिस्ट्री ऑब्लिक मैथमेटिक्स ऑब्लिक फिजिक्स ऑब्लिक बोटानी ऑब्लिक जूलॉजी जो इत मेन्शन कर सब्जेक्टर भर आपन मास्टर डिग्री पास करी आसे और बीएड डिग्री आसे लगते हायर सेकेंडरी टेट क्वालिफाई आसे फ्रेंड्स आपन लोगे एप्लाई करिले क्वालिफाई हेले माइली 22,000 पर मान्थ पाबो आरो जदि आपन लोगे टेट पास करा नाय तथापि आपन लोगे एप्लाई करिबो परिबो फ्रेंड्स एक्सपीरियंस इन टीचिंग इन यूपी एसएस एसएसएस लेवल जदि आपन लोगोर टीचिंग लेवलत एक्सपीरियंस आसे आपन लोगे एप्लाई करिले प्रिफरेंस पाबो आरो जदि आपन लोगोर टीचिंग लेवलत एक्सपीरियंस नाय तथापि फ्रेंड्स आपन लोगे एप्लाई करिबो परिबो अन नॉन अवेलेबिलिटी अफ हायर सेकेंडरी टेट क्वालिफाई कैंडिडेट फ्रेंड्स आपन लोगे इयाते देखा पाइसे जदि आपन लोगे हायर सेकेंडरी टेट पास करा नाय तथापि आपन लोगे एप्लाई करिबो परिबो जदि हे आपन लोगे मास्टर डिग्री इन एडुकेशन ऑब्लिक केमिस्ट्री ऑब्लिक मैथमेटिक्स ऑब्लिक फिजिक्स बोटानी जूलॉजी जदि आपन लोगे मास्टर डिग्री पास करी आसे लगते बीएड डिग्री आसे आपन लोगे एबला पोस्टत एप्लाई करिबो परिबो प्रिफरेंस एक्सपीरियंस इन टीचिंग लोगोर जदि टीचिंग लेवलत एक्सपीरियंस आसे आपन लोगे एप्लाई करिले प्रिफरेंस पाबो आरो जदि नाय आपन लोगे तथापि एप्लाई करिबो परिबो इयात मात्र आपनलोगे प्रिफरेंस टु नापाय पार्ट टाइम असिस्टेंट टीचर मुठ खाली पदर संख्या 2टा सब्जेक्ट वाइज वेकेंसी इंग्लिश इयात मुठ खाली पदर संख्या 2टा फिक्स रेमुनारेशन पर मान्थ फॉर एसएस स्टेट क्वालिफाई कैंडिडेट 18,000 पर मान्थ रिक्वायर्ड इलिजिबिलिटी मास्टर डिग्री इन इंग्लिश सब्जेक्ट विथ बीएड एंड हायर सेकेंडरी टेट क्वालिफाई जदि आपनलोगे मास्टर डिग्री इन इंग्लिशत आरो बीएड डिग्री लगते आपनलोगे टेट पास करी आसे आपनलोगे फ्रेंड्स एबला पोस्टत एप्लाई करिबो परिबो लगते जदि आपनलोगर टीचिंग लेवलत एक्सपीरियंस आसे आपनलोगे फ्रेंड्स एप्लाई करिले इयात प्रिफरेंस पाबो जदि आपनलोगे टेट पास करा नाय तथापि फ्रेंड्स आपनलोगे एप्लाई करिबो परिबो वन नॉन अवेलेबिलिटी अफ हायर सेकेंडरी टेट क्वालिफाई कैंडिडेट आपनलोगे जदि टेट क्वालिफाई करा नाय तथापि आपनलोगे एबला पोस्टत एप्लाई करिबो परिबो जदि आपनलोगर मास्टर डिग्री इन इंग्लिश विथ बीएड डिग्री आसे आपनलोगे एप्लाई करिबो परिबो आरो जदि आपनलोगर टीचिंग लेवलत एक्सपीरियंस आसे आपनलोगे एप्लाई करिले प्रिफरेंस पाबो आरो जदि आपनलोगर एक्सपीरियंस नाय तथापि आपनलोगे एप्लाई करिब पारिबो इयात मात्र आपनलोगे प्रिफरेंस टु नापाय नम्बर 3 हेड टीचार मुठ खाली पदर संख्या 2टा फिक्स रेमुनारेशन पर मान्थ 24,000 फर टेट क्वालिफाई एंड नॉन टेट क्वालिफाई कैंडिडेट पर मान्थ 22,000 फर रिक्वायर्ड इलिजिबिलिटी फर टेट क्वालिफाई मास्टर डिग्री इन कन्सार्न सब्जेक्ट विथ बीएड एंड हायर सेकेंडरी टेट क्वालिफाई जदि मास्टर डिग्री इयात मेन्शन करा सब्जेक्टर भितरत आपनलोगे मास्टर डिग्री पास करी आसे लगते आपनलोगर हायर सेकेंडरी टेट क्वालिफाई लगते बीएड डिग्री आसे आपनलोगे एबला पोस्टत एप्लाई करिब परिब एबला पोस्टत एप्लाई करिले टेट पास करा कैंडिडेट होगले एबला पोस्टत एप्लाई करिले सैलरी बेसी पाबो आरो नॉन टेट क्वालिफाई कैंडिडेट होगले एबला पोस्टत एप्लाई करिले सैलरी कमके पाबो लगते जदि आपनलोगर टीचिंग लेवलत एक्सपीरियंस आसे आपनलोगे एप्लाई करिले प्रिफरेंस पाबो आरो जदि आपनलोगर टीचिंग लेवलत एक्सपीरियंस नाय तथापि आपनलोगे एबला पोस्टत एप्लाई करिब परिब इयात मात्र आपनलोगे प्रिफरेंस टु नापाय ऑन नॉन अवेलेबिलिटी अफ हायर सेकेंडरी टेट क्वालिफाई कैंडिडेट जदिव आपनलोगे टेट क्वालिफाई करा नाय तथापि आपनलोगे एप्लाई करिब परिब जदिहे मास्टर डिग्रीत इयात मेन्शन करा सब्जेक्टर भितरत आपनलोगे मास्टर डिग्री पास करी आसे लगते बीएड डिग्री आसे आपनलोगे एबला पोस्टत एप्लाई करिब परिब एज बिलो 45 इयार्स एज ऑन द 1 জানুয়ারী 2022 1 জানুয়ারী 2022 ভিতৰত আপোনালোকৰ বয়স 45 বছৰতকৈ কম হ'ব লাগিব আপাৰ এজ ৰিলেক্সেশ্যন উইল বি এপ্লিকেবল এজ পাৰ গভ ৰুলছ মতে এছ টি অ বি চি কেটেগৰীৰ প্ৰাৰ্থীসকলে ৰিলেক্সেশ্যন পাব হাউ টু এপ্লাই কস্তুৰবা গান্ধী বালিকা বিদ্যালয় ধেমাজি আপোনালোকে কেনেকৈ এপ্লাই কৰিব ইয়াৰ কাৰণে আপোনালোকে ফ্ৰেণ্ডছ ইয়াৰ কাৰণে আপোনালোকে অফলাইন মোডত এপ্লাই কৰিব লাগিব অফলাইন এপ্লিকেশ্যন ফৰ্ম ফিল আপ কৰিব লাগিব লগতে আপোনালোকৰ এডুকেশ্যনেল ডিটেইলছ ডকুমেণ্টছ জেৰক্স কৰি উইথ ছেল্ফ এটেষ্টেড ছাবমিশ্যন কৰিব লাগিব
লগতে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ ফ্রেন্ডস আপনাদের ইয়াত কি কি সাবমিশন করব লাগবে আপনাদের স্ক্রিনে দেখা পাই আছে আপনাদের স্ক্রিন শ্যুট করে লোক পড়ি নতুবা মই ইয়ার অফিসিয়াল এডভার্টাইজমেন্ট লিঙ্ক ডেসক্রিপশন বক্স দি দিম আপনাদের তাত গিয়েও ডাউনলোড করে লোক পড়ি আর আপনাদের যদি এইবিল বস্তুত ইন্টারেস্টেড অহা 27 মার্চের আগতে ইয়াত মেনশন করা অফিসত গিয়ে আপনাদের সাবমিশন করব পড়ি নতুবা আপনাদের বাই পোস্টর যোগেদ অহা 27 মার্চের আগতে আপনাদের সাবমিশন করব পড়ি আপনাদের এইবিল পোস্টত এপ্লাই করার পিছত শর্ট লিস্টেড ক্যান্ডিডেট সকলের নাম অহা 28 মার্চত ইয়াত মেনশন করা ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর এস এস এ ধেমাজির অফিস নোটিশ বোর্ডত শর্ট লিস্ট নেম মেনশন করব আপনাদের ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর অফিসর অফিস বোর্ডত আপনাদের আপনাদের শর্ট লিস্টেড নাম চাব পড়ি আর শর্ট লিস্টেড হওয়া ক্যান্ডিডেট সকলক পুনের 28 তারিখের পিছত ইন্টারভিউ আর ডকুমেন্টস ভেরিফিকেশনের কারণে মাতিব নো সেপারেট কল লেটার উইল বি ইস্যু ইয়াত কোনো ধরনের সেপারেট কল লেটার ইস্যু নকরে যদি আপনাদের এপ্লাই করে এপ্লাই করার পিছত অহা 28 তারিখে ইয়াত মেনশন করা অফিসত অফিস নোটিশ বোর্ডত আপনাদের আপনাদের শর্ট লিস্টেড নাম চাব পড়ি শর্ট লিস্টেড হওয়ার পিছত ডকুমেন্টস ভেরিফিকেশন আর ইন্টারভিউর কারণে পুনের আপনাদের এটেন্ড হব লাগবে নো টিএডিআই উইল বি পেইড ফর এটেন্ডিং দ্য ভেরিফিকেশন কাম ইন্টারভিউ ভেরিফিকেশন আর ইন্টারভিউর কারণে আপনাদের কোনো ধরনের টিএডিআই পেইড নকরে ফ্রেন্ডস আপনাদের কি কি ডকুমেন্টস সাবমিশন করব লাগবে আপনাদের স্ক্রিনে দেখা পাইছে আপনাদের স্ক্রিনশট করে লোক পড়ি নতুবা ইয়ার অফিসিয়াল এডভার্টাইজমেন্ট লিঙ্ক মানে ডিসক্রিপশন বক্সত দিয়ে দিম আপনাদের তাত গিয়ে ডাউনলোড করে লোক পড়ি ক্যাটেগরি ওয়াইজ পোস্টবিলাকর কারণে কি কি কোয়ালিফিকেশন থাকবে লাগবে সেই কোয়ালিফিকেশন মতে আপনাদের ডকুমেন্টসখিনি জেরক্স করে উইথ সেলফ এটাস্টেড এন্ড ফটো কপি উইথ এপ্লিকেশন ফর্মেট ফিল আপ করে অহা 27 মার্চের আগতে ইয়াত মেনশন করা ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর এস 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 ধেমাজিত আপনাদের সাবমিশন করব সাবমিশন করার পিছত আপনাদের আপনাদের নাম অহা 28 মার্চত ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর এস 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 ধেমাজিত আপনাদের আপনাদের নাম শর্ট লিস্টেড হয়েছে না নাই আপনাদের চাব পড়ি যদি আপনাদের নাম শর্ট লিস্টেড হয় আপনাদের পুনের ইন্টারভিউ আর ডকুমেন্টস ভেরিফিকেশনের কারণে এটেন্ড হব লাগিব ফ্রেন্ডস আপনাদের স্ক্রিনত ইয়ার অফিসিয়াল এডভার্টাইজমেন্ট দেখা পাই আছে আপনাদের স্ক্রিনশট করে লোক পড়ি ইয়াতে আপনাদের পজিশন কোয়ালিফিকেশন ফিক্স রেমুনারেশন এস আপনাদের স্ক্রিনে দেখা পাই আছে ক্যাটেগরি ওয়াইজ হেড টিচারের কারণে কি কি কোয়ালিফিকেশন লাগবে আর ইয়ার ফিক্স রেমুনারেশন লগতে এস কিমান হব লাগবে আপনাদের স্ক্রিনে দেখা পাইছে ইয়ার এটো অফিসিয়াল এডভার্টাইজমেন্ট হয় আপনাদের অফিসিয়াল এডভার্টাইজমেন্টটো স্ক্রিনশট করে লোক পড়ি নতুবা মই ইয়ার এডভার্টাইজমেন্ট পিডিএফ যোগে ডেসক্রিপশন বক্সত দি দিছো আপনাদের পিডিএফ যোগেও ডাউনলোড করে লোক পড়ি ফ্রেন্ডস আপনাদের এপ্লাই করার আগতে ইয়ার অফিসিয়াল এডভার্টাইজমেন্ট ডিটেইলস চাই লব এপ্লাই করার আগতে আপনাদের এডভার্টাইজমেন্টটো ভালকে চাই লব এইবিল পোস্ট অকল ফিমেল ক্যান্ডিডেট সকলের কারণে অকল ফিমেল ক্যান্ডিডেট সকলে এইবিল পোস্টত এপ্লাই করব পড়ি মেল ক্যান্ডিডেট সকলে এইবিল পোস্টত এপ্লাই করব নোৱাৰে ফ্রেন্ডস আপনাদের এপ্লাই করার আগতে ইয়ার ডিটেইলস এডভার্টাইজমেন্ট আপনাদের চাই লব ইয়াত কি কি কোয়ালিফিকেশন লাগবে কি কি ডকুমেন্টস লাগবে আপনাদের ভালকে চাই লব এজ কি হব লাগবে কোয়ালিফিকেশন কি হব লাগবে এই কোয়ালিফিকেশন মতে আপনাদের এজুকেশনাল ডকুমেন্ট জেরক্স করে উইথ সেলফ এটাস্টেড এপ্লিকেশন ফর্মেট ফিল আপ করে ইয়াত মেনশন করা অফিস এড্রেসত অহা 27 মার্চের আগতে আপনাদের সাবমিশন করব লাগবে যদি আপনাদের এইবিল বস্তুত ইন্টারেস্টেড হয় আপনাদের অহা 27 মার্চের আগতে আপনাদের ডকুমেন্টস সাবমিশন করব ইয়ার অফিসিয়াল এডভার্টাইজমেন্ট স্ক্রিনে দেখা পাই আছে আপনাদের স্ক্রিনশট করে লোক পড়ি রিজার্ভেশন ইয়াতে পয়েন্ট এটা দেখা পাইছে রিজার্ভেশন নাম্বার ওয়ান অল পজিশনস আর রিজার্ভ ফর ফিমেল ক্যান্ডিডেট ইয়াত আপনাদের গম পালে যে এইবিল পোস্টত অকল ফিমেল ক্যান্ডিডেট সকলেহে এপ্লাই করব পড়ব মেল ক্যান্ডিডেট সকলে এইবিল পোস্টত এপ্লাই করব নোৱাৰিব এইবিল পোস্ট ফিমেল ক্যান্ডিডেট সকলের কারণে রিজার্ভ টু অল পজিশন আর রিজার্ভ ফর এস এম এস মিডিয়াম ক্যান্ডিডেট আর এইবিল পোস্টত এপ্লাই করব হলে ক্যান্ডিডেটজনের মিডিয়াম এস এম এস হব লাগবে আর এস এম এস মিডিয়ামত পড়া ক্যান্ডিডেট সকলে এইবিল পোস্টত এপ্লাই করব পড়ব রিলেক্সেশন আপার এজ লিমিট উইল বি এপ্লিকেবল এজ পার দ্য গভ রুলস মতে এস টি ও বি সির ক্যান্ডিডেট সকলে রিলেক্সেশন পাব এজ পার গভ রুলস হাউ টু এপ্লাই আপনাদের কেন এপ্লাই করব আপনাদের ইয়ার কারণে এপ্লিকেশন ফর্ম একটা ফিল আপ করব এপ্লিকেশন ফর্ম ফিল আপ করে আপনাদের এজুকেশনাল ডকুমেন্টসখিনি জেরক্স করে উইথ সেলফ এটাস্টেড কপি আর পাসপোর্ট সাইজ রিসেন্ট ফটোগ্রাফ আপনাদের ইয়াত মেনশন করা অফিস এড্রেসত অহা 27 মার্চের আগতে আপনাদের সাবমিশন করব পড়ি নো সেপারেট কল লেটার উইল বি ইস্যু আপনাদের কোনো ধরনের সেপারেট কল লেটার ইস্যু নকরে ইয়ার কারণে আপনাদের ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর ধেমাজিত আপনাদের গিয়ে নিজের নাম শর্ট লিস্টেড হয়েছে না চাব লাগবে আর আপনাদের নাম যদি শর্ট লিস্টেড হয়েছে পুনের আপনাদের কিমান তারিখে ইন্টারভিউ আর ডকুমেন্টস ভেরিফিকেশনের কারণে মাতিব আপনার লিস্টের ফর্মত আপনাদের ইন্টারভিউ ডেট আর ডকুমেন্টস ভেরিফিকেশন ভেনু মেনশন করা থাকবে আপনাদের সেই ডেট মতে
পুনৰ আপোনালোকে ইণ্টাৰভিউৰ কাৰণে এটেণ্ড হ'ব লাগিব। ফ্ৰেণ্ডছ, আপোনালোকে ভিডিঅ'টি সেইলৈকে চাই থকাৰ বাবে ধন্যবাদ। নতুন নতুন বিজ্ঞাপনৰ আপডেট পাবলৈ চেনেলটি ছাবস্ক্রাইব কৰিব, ভাল লাগিলে লাইক কমেণ্ট শ্বেয়াৰ কৰিবলৈ নাপাহৰিব। আপোনাৰ এটা ছাবস্ক্রাইবে মোক এনেধৰণৰ বিজ্ঞাপনৰ নতুন নতুন ভিডিঅ' প্ৰস্তুত কৰাত উৎসাহিত কৰিব। ফ্ৰেণ্ডছ, আপোনালোকে চেনেলটি ছাবস্ক্রাইব কৰিব। ধন্যবাদ।